হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও। তো আগের যে ভিডিওটা ছিল সেটা ছিল পিৎজার সসের রেসিপি। তো এই পিৎজাটারই সসের রেসিপিটা ছিল, আর মেন পিৎজার রেসিপিটা আজকে আমি দেখাতে চলেছি। তোমরা দেখতে থাকো। তো ফার্স্টেই তৈরি করে নিতে হবে পিৎজা বেস। সেটার জন্য আমি এই যে মেজারিং কাপটা দেখালাম সেটার 4 কাপ ময়দা নিয়েছি এবং এই কাপেরই 1 কাপ নিয়েছি টক দই। এবার যেটা করতে হবে, নিতে হবে বেকিং পাউডার। তো বেকিং পাউডার নেব আমি ছোট্ট একটা স্পুনের হাফ স্পুন নেব বেকিং পাউডার, আর হাফ স্পুন নেব বেকিং সোডা। যেহেতু আমরা ইস্ট ব্যবহার করছি না, তো বেকিং পাউডার আর বেকিং সোডা দুটোকে ব্যবহার করতে হবে এবং প্রয়োজন মতো মানে যতটা পরিমাণ লাগবে ততটা পরিমাণ কিন্তু সল্ট মানে লবণ ইউজ করতে হবে। তো দেখো আমি আগেরবার দিলাম বেকিং পাউডার, এবার দিলাম বেকিং সোডা এবং যেটা দিতে হবে এরপর সেটা হলো রিফাইন অয়েল। তো রিফাইন অয়েলটা খুব সামান্য পরিমাণ দিতে হবে। এই দেখো আমি দিচ্ছি। তো দেওয়ার পর যে টক দইটা মেপে নিয়েছিলাম মেজারিং কাপে, তো সেই কাপ থেকে টক দইটা পুরোটা ঢেলে দেব। তো ঢেলে দেওয়ার পর এটাকে খুব ভালোভাবে মেখে নিতে হবে। তো মাখতে গেলে পুরো এইটুকু টক দই তো মাখাটা কমপ্লিট হবে না, তো সেক্ষেত্রে কী করতে হবে, একটু একটু জল ইউজ করতে হবে। জলটা যেটা ইউজ করতে হবে সেটা হচ্ছে হালকা একটু গরম জল ইউজ করতে হবে, অর্থাৎ লুকওয়ার্ম ওয়াটার, যেটা আমাদের হাতে লাগলে মানে আমাদের হাতে সহ্য হবে এরকম ধরনের ওয়াটার। তো আমি এটাকে মেখে নিয়ে তারপর তোমাদেরকে দেখাচ্ছি। দেখো দইটা তো ইউজ করেছি, তার সাথে দইটা ইউজ করার পর ফার্স্টে এরকম ধরনের একটা ডো তৈরি হয়েছে। এবার দেখো আমি আস্তে আস্তে একটু একটু করে ওয়াটার মানে জল ঢালবো আর আবারও একটা ডো তৈরি করে নেবো একটু টাইট ধরনের। তো দেখো তোমাদেরকে আমি দেখাতে থাকছি। ওয়াটার আর দই দিয়ে মাখার পর এরকম একটা ডো তৈরি হয়েছে। দেখো একটা একটু একটু হাতে হাতে এঁটে যাচ্ছে। তো এই পর্যায়ে আসার পর আবারও একটু রিফাইন্ড অয়েল ইউজ করতে হবে এবং ইউজ করার পর এটাকে আবারও একটুখানি মেখে নিতে হবে। একটা স্মুথ একটা ডো তৈরি করে নিতে হবে। থাকা জিনিস দিয়ে যেহেতু করছি সেহেতু খুব পরিমাণ ঠিকঠাকভাবে ইউজ করতে হবে। যেখানে ইস্ট আমরা ইউজ করতে পারছি না, ফলে একটু ভেবেচিন্তে পরিমাণগুলো দেবে। আমি ঠিক যেভাবে বললাম সেই পরিমাণগুলো দেওয়ার চেষ্টা করো। এবার দেখো এরকম একটা ডো আমার তৈরি হয়ে গেছে। এটাকে একটা অন্ধকার জায়গায় ঢাকনাটা বন্ধ করে, আমি একটা টিফিন কোটোর মধ্যে এটা মেখেছি যাতে ঢাকনাটা বন্ধ করে ঠিক 3.5 থেকে 4 ঘন্টা আমি কি করব, রেখে দেবো একটা অন্ধকার জায়গায়। ইস্ট না দেওয়ার ফলে কি হবে, আর দেখো আমি আরও একবার তেল ব্রাশ করে দিচ্ছি। এটাকে মাখার পর আরও একবার তেল ব্রাশ করে দেবে। এবার ইস্ট যেহেতু দিইনি, এটা একটুখানি ফুলে উঠতে টাইম লাগবে, ফলে এটাকে টাইম দিতে হবে। আমি 3 থেকে 3.5 ঘন্টা বললাম, তোমরা 4 থেকে 4.5 ঘন্টাও রাখতে পারো। তো আমি আবার 4-4.5 ঘন্টা পর বা 3-3.5 ঘন্টা পর আসছি। দেখো আমি ঠিক 4 ঘন্টা নাগাদ পর আমি এটা তুলেছিলাম এবং তারপর আমি ওই ডোটা থেকে একটু ডো ছিঁড়ে নিয়ে এরকম একটা গোল করে নিয়েছি এবং এটাকে এবার হালকা হালকা করে ময়দা দিয়ে ঠিক রুটি বা পরোটা যেভাবে বেলে সেভাবে করে আমি বেলে নেব। আমি এটা যেটার ওপর বেকিংয়ে দেব সেই থালাটার মধ্যে একটুখানি ময়দা ছড়িয়ে নিয়েছি এবং তারপর দেখো গোল করে যতটা সম্ভব গোল করা গেছে ততটা পরিমাণ আমি গোল করে নিয়েছি এবং এরকম করে আমি থালায় এটাকে একটু চেপে চেপে লাগিয়ে নিচ্ছি। এরপর যেটা করতে হবে সেটা হলো একটা ফোক নিয়ে, এরকম একটা ফোক নিয়ে এবার এটাকে একটু ফুটো ফুটো মতো করে দিতে হবে, যাতে যখন কোনো চাটনি বা যেগুলোই আমি দিই না কেন সেগুলো যখন বেকিং করব ভেতরে সব জিনিসগুলো যায়। পিৎজা বেস যখন কিনতে পাওয়া যায় দেখবি এরকমই করা থাকে পিৎজা বেসের ওপর। তো আমি এটা করে নিই। এভাবে করেই আমি পুরো জায়গাটা করে নিয়েছি এবং এভাবে করেই হয়ে গেল আমাদের পিৎজা বেসটা। তো এটা এরকম থাক। এবার চলে যাব চিকেনের প্রিপারেশানে। ফার্স্টে আমি এরকম কিমার থেকে একটু বড় সাইজ, আবার চিলি চিকেনের থেকেও একটু ছোট সাইজ করে চিকেনগুলো কাটা আছে। তো এটাকে আমি ভালো করে ভিনিগার মাখিয়ে নিচ্ছি এবং ভিনিগার মাখানোর পর একে একে মশলা দেব এবং এটাকে ম্যারিনেশন করে যতটা টাইম তোমরা রাখতে পারবে ততটাই ভালো এবং চিকেনটা ততটাই সফট হবে। তো আমি এখন দেখো এই চামচের মেপে লবণ দিয়ে দিলাম, দেওয়া হয়ে গেল এবং এরপর আমি যেটা দেব সেটা হচ্ছে ধনে গুঁড়ো। ঠিক আমি এই চামচ মেপে প্রত্যেকটা মশলা আমি দিচ্ছি। তো ধনে গুঁড়োটাও আমার দেওয়া হয়ে গেল। ধনে গুঁড়োটা দেওয়ার পর যেটা ইউজ করব সেটা হচ্ছে জিরে গুঁড়ো। দেখো সবই 1 চামচ করে দিচ্ছি এই চামচের। ইউজ করব সেটা দেখো চিলি সস। তো চিলি সসও ইউজ করে নেব। চিলি সসটা আর আমি চামচে দেখালাম না, মোটামুটি 1 চামচের থেকে একটু বেশি দিলাম।
দেখো দিয়ে দিচ্ছি হলুদ, হলুদটা খুব বেশি দিচ্ছি না, এই চামচের এইটুকুই দিলাম, হাফ চামচ মতো দিয়ে দিলাম। যেটা দেবো সেটা হচ্ছে রসুনের কুচি, রসুনের কুচিও বলতে পারো, আমি একটু গ্রেট করে নিয়েছি গ্রেটারে। এবার দিচ্ছি আদা কুচি, আমি আলাদা করে আর পেস্ট করিনি। তো এভাবে করে আমি এই দুটো দিয়ে দিলাম। দেবো সেটা হচ্ছে টমেটো কেচাপ। টমেটো কেচাপটাও আমি ওই চামচে আর ঢালছি না, পরিমাণ মতো ওই 2-3 চামচ বা 4 চামচ মতো দিয়ে দিলাম। দেবো সেটা হচ্ছে ব্ল্যাক পেপার পাউডার, অর্থাৎ গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়োটা আমি দিয়ে দেবো। আমি ওই আবারও ওই চামচেরই, আমি আর চামচে ঢালিনি, আমি মোটামুটি আন্দাজ করেই আমি 1 চামচ মতো দিয়ে দিয়েছি গোলমরিচের গুঁড়ো। এবার সব কিছু দেওয়া হয়ে গেছে, আর কিছু দেওয়ার নেই। এবার যেটা করতে হবে সেটা হচ্ছে এবার এটাকে খুব ভালোভাবে মিক্স করতে হবে। মিক্স করে নিয়ে ফ্রিজে তোমরা রেখে দিতে পারো, আমি ফ্রিজে রেখেছিলাম। ফ্রিজে মোটামুটি আমি 12:30 নাগাদ দুপুরবেলা ম্যারিনেশন করেছিলাম, এবং এই চিকেনটা যখন রান্না করেছি তখন অলমোস্ট 4:30 মতো বাজে। তো আমি যখন যতটা বেশি রাখতে পারবে ততটাই ভালো সফট হবে চিকেনটা। এটাই হলো মেন ব্যাপার, যার হাতে যতটা সময় থাকবে সে সেরকম সময় বুঝে রাখবে। তো এবার যেটা করতে হবে, এটাকে মাখানোর পর তো ফ্রিজে অবশ্যই ঢোকাবো, তার আগে দেখো আমি দিয়ে নিচ্ছি 1 চামচ কি তার আরেকটু বেশি মতো টক দই। তো এবার এটাকে দিও আরও একবার ভালো করে, 2 চামচ মতো টক দই আমি দিয়েছি। তো এবার আরও একবার ভালো করে মাখিয়ে নেব। টক দইটা না দিলেও হয়, তোমরা স্কিপ করতে পারো। আর আমি ভিনিগার ইউজ করেছি যাতে চিকেনটা একটু নরম হয়ে যায়, তোমরা ভিনিগার না থাকলে লেবুর রস ইউজ করতে পারো, এগুলোতে কোনো প্রবলেম হবে না। তো এটা ম্যারিনেশন করা থাক, আমি আবার চিকেনটা যখন রান্না করব তখন তোমাদেরকে দেখাচ্ছি। দেখো কড়াইতে আমার তেল গরম হয়ে গেছে, এবং আমি অফ ক্যামেরায় যেটা করেছি, আমি কয়েকটা চিনির দানা আমি ছড়িয়ে দিয়েছি এর মধ্যে। আর এবার দেখো চিকেনটাও দিয়ে দিলাম। চিকেনটা দেওয়ার পর যেহেতু টক দই ঠই দেওয়া ছিল, চিকেন থেকে প্রচুর পরিমাণে জল বেরোবে। তো এভাবে করেই আস্তে আস্তে ঢাকা চাপা দিয়ে বারবার করে রান্না করতে হবে। আর যাতে রেড কালারটা একটু বেশি আসে, তাই আমি কাশ্মীরি লাল মির্চ যে পাউডারটা থাকে সেই পাউডারটা দিয়ে দিলাম। ঠিক যেই চামচ মেপে আমি দিচ্ছিলাম সেই চামচ মেপেই 1 চামচ মতো দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে ঢাকা চাপা দিয়ে রান্না করে যেতে হবে। মোটামুটি 10-15 মিনিটের মধ্যেই একদম এটা ভাজা হয়ে যাবে। তো রান্না করাটা আমি সেইভাবে দেখালাম না, চাপা দিয়ে দিয়ে রান্না করতে হবে, এটা তোমরা সবাই করতে পারবে। তো আমি মেন যে ব্যাপারটা, অর্থাৎ চিকেনটা একটু শুকিয়ে গেলে কীরকম হবে, কোন পর্যায়ে নামাতে হবে, তো সেইটা আমি তোমাদেরকে এবার দেখাচ্ছি। দেখো আমার চিকেন এবার পুরোপুরি মানে একদম ডান। এবার এটাকে নামিয়ে নেব একটা থালায়, এবং নামানোর পর চিকেনটা ঠিক এরকম দেখতে হয়েছে। এবার আমরা চলে যাব পিৎজা বানানোর মেন ব্যাপার, পিৎজার টপিংটা করে সেটাকে আমরা বেকিংয়ে বসাবো। পিৎজা টপিংটা স্টার্ট করে দিই। তো সেটা তো করবোই, তার আগে আরও একটা প্রসেস আছে, সেটা হচ্ছে দেখো আমি গ্যাস জ্বালিয়ে 10-15 মিনিটস মতো কড়াইয়ে নুন দিয়ে একটা এরকম স্ট্যান্ড রেখে সেটাকে প্রিহিট করে নিয়েছি। এটা স্টার্ট করি। টপিংয়ে দেখো আমি ফার্স্টে দিয়ে দিয়েছি হোয়াইট সস, যে রেসিপিটা আমি অলরেডি আপলোড করে দিয়েছি হোয়াইট সসের, তোমরা এখানে আই বাটনে ক্লিক করে দেখে নিতে পারো। এটা দেওয়ার পর যেটা দিচ্ছি সেটা হচ্ছে রেড সস। তো পুরোটা খুব সুন্দর করে ভালো করে আমি মাখিয়ে নিই, তারপর আমি আবার দেখাচ্ছি। দেখো এভাবে করে আমার রেড যে সসটা সেটাও মোটামুটি দেওয়া হয়ে গেল। এরপর যেটা করতে হবে, নেক্সট স্টেপে চলে যেতে হবে। আর দেখো মাঝে মাঝে যেই জায়গাগুলো ফাঁকা ফাঁকা আছে ওই জায়গাগুলো আমি ভরে দিচ্ছি। তো এরপর নেক্সট স্টেপ হলো, আমি তৈরি করে নিয়েছিলাম সেই চিকেনগুলো এবার ছড়িয়ে দেব। তো চিকেনগুলো খুব ভালো করে, আমার চিকেনের পরিমাণটা অনেকটা হয়ে গেছিলো একটা পিৎজার তুলনায়, সে যাই হোক যত চিকেন হবে ততটাই বেশি টেস্ট হবে। তো তোমরাও তোমাদের পরিমাণ মতো দিও। তো চিকেনটা দিয়ে আমি চাইলে 2টো পিৎজা তৈরি করতে পারতাম, বাট আমি ফার্স্ট টাইম ট্রাই করেছি, আমি ভাবতে পারিনি এতটা ঠিকঠাক হবে। তো সেই কারণে আমি চিকেনটা একটু বেশি করেছিলাম, যে 2টো যদি তৈরি করি লেগে যেতে পারে, বাট আমি রিস্ক নিইনি, আমি একটাই করেছি। তো দেখো চিকেনটা বেশি দেওয়াতে খেতে বেশি টেস্ট হয়েছিল। সো যাই হোক, চিজ যেহেতু নেই আমি হোয়াইট সস আর রেড সস দিলাম, দেন আমি চিকেনটাও দিয়ে দিলাম। এরপর যেটা করতে হবে নেক্সট স্টেপ, অর্থাৎ আমি আগে থেকেই স্যালাড হিসেবে ওপরে যেগুলো দিতে হয় সেই হিসেবে আমি কেটে রেখেছি পেঁয়াজ আর ক্যাপসিকাম। এবার এর ওপর থেকে সেগুলো ছড়িয়ে দেবো। দেখো এবার আমি পেঁয়াজগুলোকে দিচ্ছি, পেঁয়াজ দেব, তারপর দেব হচ্ছে ক্যাপসিকাম। তোমরা চাইলে টমেটোর যে ভেতরের যে বীজগুলো থাকে সেগুলোকে ফেলে দিয়ে টমেটোর শক্ত অংশটাও ইউজ করতে পারো, বাট আমি সসটা যখন বানিয়েছিলাম রেড সসটা সেখানে অনেকটা পরিমাণ টমেটো দিয়েছিলাম বলে আমি আলাদা করে টমেটো স্লাইস আমি দিচ্ছি না। আমি ক্যাপসিকামগুলোও দিয়ে দিচ্ছি। তো ক্যাপসিকামগুলো দিয়েও আমি ফাইনালি পুরোটা সাজিয়ে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি।
তো দেখো এভাবে করেই তৈরি হয়ে গেল আমাদের পিৎজার যে টপিংটা, এটা হয়ে গেল। এবার আমরা এটাকে বেকিংয়ে বসাবো। এটা তো প্রিহিট ছিলই, তার মধ্যে এবার আমি ওভেনটার ওপরের ঢাকনাটা খুলে নিলাম, দিয়ে এবার পিৎজার টপিংটাকে বসিয়ে দিলাম। এবার 20 থেকে 25 মিনিটস মতো আমি এটাকে বেক করেছি। মাঝে মাঝে আমি খুলে খুলে দেখেছি কি পর্যায়ে আছে। তো দেখো 25 মিনিটস পর পুরো একদম পিৎজাটা রেডি হয়ে গেছে, এটা পুরো সার্ভ করার মতো হয়ে গেছে। তো পিৎজাটা খেতে জাস্ট ইয়াম হয়েছিল, তোমরা ট্রাই করতে পারো। উইদাউট ইস্ট, উইদাউট কোনো রকম চিজ, অরিগ্যানো, চিলি ফ্লেক্সটাও আমি দিইনি, আমি তৈরি করে রেখেছিলাম, বাট চিলি ফ্লেক্সটা আনফর্চুনেটলি আমি ইউজ করতে ভুলে গেছি। সো যাই অবশ্যই সাজেস্ট করব, প্লিজ এটা বানিয়ে দেখো। আর যদি রেসিপিটা ভালো লেগে থাকে, খুব ইজি রেসিপি, তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। নেক্সট ভিডিওর ওয়েট করো। আর হ্যাঁ, সসের রেসিপিগুলো কিন্তু আই বাটনে ক্লিক করে তোমরা দেখে নিও, ওখানে 2 রকম সসের রেসিপি দিয়ে দিয়েছি। আর প্রচণ্ড টেস্টি হয়েছিল। এরকমভাবে বাড়িতে অবশ্যই ট্রাই করে আমাকে কমেন্ট করে কিন্তু জানিও।